হারিকেন আইডার আঘাতে লন্ডভন্ড যুক্তরাষ্ট্রের উত্তর পূর্বাঞ্চল। অবিরাম বৃষ্টি এবং তুমুল ঝড়ে বিপর্যস্ত অন্তত 10 লাখ মানুষের জনজীবন। এরই মধ্যে শুক্রবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষতিগ্রস্ত অঙ্গরাজ্য লুইজিয়ানা পরিদর্শনে যান। এ সময় তিনি সংকট মোকাবেলায় সবাইকে একযোগে কাজ করার আহ্বান জানান। দেশটিতে চলমান প্রাকৃতিক দুর্যোগের এই চরম পরিস্থিতি মোকাবেলাকে কঠিন চ্যালেঞ্জ বলে উল্লেখ করেন বাইডেন। Hurricane Ida is another reminder that we need to be prepared for the next hurricane, and superstorms are going to come, and they're going to come more frequently and more ferociously. এছাড়া বাইডেন জলবায়ু সংকট, হারিকেন আইডার ক্ষয়ক্ষতির বিষয়ে লুইজিয়ানার গভর্নর বেল এডওয়ার্ডের সঙ্গেও আলোচনা করেন। এটা খুবই ভয়াবহ ঝড় ছিল। আমরা ক্ষতি কাটিয়ে ওঠার চেষ্টা করছি। আমাদের কাছে মানুষের জীবন সবার আগে। এর আগে হোয়াইট হাউসে এক সংবাদ সম্মেলনে চলমান বন্যা, লুইজিয়ানা মিসিসিপি অঙ্গরাজ্যে আইডার আঘাত ও জলবায়ু সমস্যা সমাধানে পরিকল্পনা অনুযায়ী কাজ করার কথা বলেন বাইডেন। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় নিজের পরিকল্পনার কথা মার্কিন কংগ্রেসে তুলে ধরবেন বলেও জানান তিনি। শায়লা রহমান ইমা, সময় সংবাদ।